আমার বাপের আমল থেকে এটা হইতাছে, কারণ আমার আব্বা এটা পাকিস্তান পিঠ থেকে করতেছে। আমার আব্বা মরার পর থেকে আমার মানে বড় ভাই করতেছে, বড় ভাইয়ের সাথে আমরা আছি ভাই ভাতি যারা আছে এরা সবাই মিলে এখন আমরা বর্তমানে চালায় নিয়ে যেতেছি। তাই আগে তো মনে করেন দুইটা তিনটাও বিক্রি করলাম, এখন একটু কাস্টমার স্লো আছে, বাজারের দিক দিয়ে একটু ঠান্ডা আছে। এখন আল্লাহর রহমতে এই এক পাতিলি আল্লাহ পাক কোনো রকম নিয়ে চালায় যেতেছে। আগে আমাদের ফজরের সময় খাওয়া আসতে 9টার আগে আমাদের বিক্রি হয়ে যেত, সেরকমই কাস্টমার থাকতো। এখন আল্লাহ রহমতে এই যে ভালোই কাস্টমার আছে। শনিবার হয় আপনার খাসির আলু ঝাল রেজালা, রবিবার দিন হয় খাসি বুটের ডাল দিয়ে, সোমবার দিন আজকে যে সোমবার আজকে হলো খাসির কালিয়া, আগামীকাল হবে মঙ্গলবার ওটা আপনার খাসির স্পেশাল তেহারি হয়, আর বুধবার দিন খাসি মুগ ডাল দেওয়া হবে, বৃহস্পতিবার দিন ভুনা খিচড়ি হয়। কাম শেষ হয়ে যাবে, এক হিসেবে খাওয়া শেষে আছে। এই যে ভাই আমি ছয় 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 নম্বরে 6 নম্বরে সিরিয়ালটা পাইছি, মাগার এক একজনে 5 জন 10 জন করে আইছে, তো 5টা 10টা 6টা 7টা করে পার্সেল নিছে, এর লাগে আমার একটু দেরি হয়েছে গা। আপনারা আইবেন 3:30টার একটু আগে আইবেন, ঠিক আছে? দেরি করবেন না। এরা আগে টিকিট কাটে, টিকিট কাটানোর পরে আপনার খাওন দিব 3:30টার পরে, সর্বোচ্চ 4:30 5টা পর্যন্ত খাওন থাকবো। এর মধ্যেই তুললে খালাস খায়া খুঁয়ে যাবেন গা। পার্সেলও দেয়, এক্সট্রা রাইস যদি লন তাহলে 50 টাকা দিতে হইবে। আচ্ছা, আর যদি গোস আর একটা চাই, ও থাকলে দিবেন, কাম সারছে। আলু দিব 1 পিস, পুরা বিয়ার খাওয়ানোর মতো লাগতেছে, খাওয়ানটা সেই হবো মাশাআল্লাহ। ভাই 6